আসসালামু আলাইকুম দর্শক, চলে আসলাম কিন্তু আজকে আমরা গ্রির অথরাইজড ডিলারের কাছে সরাসরি। তো আমাদের সাথে ভিডিও তো এসি দেখাবে, আরো অনেক কিছু দেখাবে। আব্বাস ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আসিফুল্লাহ, আপনি ভালো আছেন? আলহামদুলিল্লাহ। আজকে কোনটাতে শুরু করবেন তাহলে? আজকে আপনাদের দেখাচ্ছি হচ্ছে গিরি ব্র্যান্ডের। আপনারা গিরি সম্পর্কে সবাই জানেন, গিরি হচ্ছে একটি 5 স্টার রেটেড কোম্পানির একটি প্রোডাক্ট, যেটা হচ্ছে বলতে পারেন জেনারেলের পরে কিন্তু গিরির এই পারফরমেন্স অনেক ভালো। এবং গিরি সম্পর্কে কোনো বাজে কোনো মন্তব্য আপনারা পাবেন না। আপনারা বর্তমানে দেখতে পাচ্ছেন যে গিরি যারা ইউজার আছেন তাদের বলি, যারা ইউজ করতেছেন তারাই আপনারা বলতে পারবেন যে গিরি আসলে এসিটা কেমন। গিরির ক্যাপাসিটি, কুলিং ক্যাপাসিটি বলেন, আপনার রেটেড কোম্পানির দিক থেকে বলেন, এবং আপনার ইলেকট্রিসিটি বিদ্যুৎ বিলের দিকে বলেন, সব দিক থেকে আপনার গিরি নাম্বার 1। রাইট, ঠিক আছে। এটার যে ভিতরে যে কন্ডেন্সারগুলো আছে, কন্ডেন্সারগুলো থাকবে 100% কপার কন্ডেন্সারের, যার কারণে আপনার কখনোই এসি নিয়ে চিন্তা ভাবনা করতে হয় না। অন্যান্য ব্র্যান্ডের যে এসিগুলো আছে, অন্যান্য এসির চেয়ে আপনার তুলনামূলক যে ইয়াটা থাকে, বিটিউটা থাকে, 100% বিটিউটা কনফার্ম, মানে যেই বিটিউটা দেওয়া থাকবে সেম বিটিউটা কিন্তু পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার যদি 1000, 12,000 বিটিউ, 18,000 বিটিউ, 24,000 বিটিউ, যেই বিটিউটা থাকুক না কেন, প্রতিটা বিটিউ কিন্তু 100% কার্যকারিতা। এবং এটার যে কুলিং ক্যাপাসিটি অন্যান্য এসির তুলনায় অনেক ভালো। আপনি দেখতে পাচ্ছেন যে এসিগুলো আপনার চালাবেন, আপনার রুমের যে ক্যাপাসিটি অনুযায়ী যে এসিটা চালাচ্ছেন, দেখবেন 5 থেকে 10 মিনিট চালালেই আপনার টোটালি রুম কিন্তু ঠান্ডা হয়ে যাচ্ছে। আর দ্বিতীয়ত আরেকটা অপশন হচ্ছে, এই এসিগুলো কিন্তু কোল্ড প্লাজমা প্লাস ব্যবহার করা আছে। এখানে কিন্তু লেখা আছে কোল্ড প্লাজমা প্লাস। এখানে তারপর আপনার এখানে কিন্তু আরেকটা আছে, দেখেন ওয়াইফাই ইনভার্টার। এখানে কিন্তু সুন্দরভাবে খোদাই করে লেখা আছে ওয়াইফাই ইনভার্টার। ওয়াইফাই ইনভার্টারের কাজ কি আপনারা জানেন, পৃথিবী কিন্তু এখন পিছিয়ে নাই, সেদিক থেকে বাংলাদেশও না। সেক্ষেত্রে আমরা কিন্তু সামনের দিকে এগিয়ে যাচ্ছি, এবং আমাদের যে প্রযুক্তিগতভাবে আমরা খুব উন্নত দিকে আগাচ্ছি। সেদিক থেকে আপনার এই যে এসিগুলো দেখতে পাচ্ছেন, এই এসিগুলো আগের যে এসিগুলো আছে সেগুলো হচ্ছে কি, দেখা যায় যাদের অ্যালার্জি সমস্যা আছে, যাদের স্কিন ডিজিজ রয়েছে, তারা কিন্তু সব ক্ষেত্রে এসি ব্যবহার করতে পারে না। দেখবেন আপনার বাবা মা বৃদ্ধ হয়ে গেছে, তাদের কিন্তু অ্যালার্জি সমস্যা বা স্কিন ডিজিজ রয়েছে, তারা কিন্তু এসি নিচে থাকতে পারে না। সেক্ষেত্রে আপনি চাইলে এই কোল্ড প্লাজমা প্লাস, এবং এটা কিন্তু ওয়াইফাই ইনভার্টার কোল্ড প্লাজমার কাজ হচ্ছে, আপনার শরীরে যদি কোনো এই ধরনের কোনো প্রবলেম থেকে থাকে, আপনি অনায়াসে এসি নিচে থাকতে পারবেন, আপনার কোনো ধরনের কোনো প্রবলেম ফেস করতে হবে না। দ্বিতীয়ত ওয়াইফাই ইনভার্টার কাজ হচ্ছে, আপনি যদি আপনার স্মার্টফোন দিয়ে আপনি যদি এটাকে কন্ট্রোল করতে চান, যেমন রিমোট দ্বারা এটা কন্ট্রোল হয়, আপনি যদি চান বিশ্বের যে কোনো প্রান্ত থেকে একবার যদি আপনি কানেক্ট করে নেন, যে কোনো প্রান্ত থেকে আপনি এটা অন অফ করতে পারেন। আপনি এটা মানে ঘরে মানে অন্য জায়গায় বসে কিন্তু আপনি আপনি চাইলে, মনে করেন আপনি হঠাৎ আপনার বাসা থেকে বিদ্যুৎটা চলে গেছে, আপনি এসি চালিয়ে রাখছেন, কিন্তু হঠাৎ অফিসে চলে যাওয়ার পরে আপনার বাসায় কেউ নেই, আপনি এসি কিভাবে বন্ধ করবেন? আপনি ওখান থেকে দেখতে পারবেন, এবং ওখান থেকে আপনি এসিটা অন অফ করতে পারবেন। তারপর আরেকটা সুযোগ হচ্ছে, আপনি বাসায় যাবেন, যে তীব্র গরম, এই গরমের সময় আপনি যদি মনে করেন যে 5 থেকে 10 মিনিট আগে আমি আমার এসিটা চালিয়ে রাখবো, বাসায় গিয়ে শুধুমাত্র এসির হাওয়াটা খাবো, তাহলে কিন্তু আপনার এই ওয়াইফাই ইনভার্টার কিন্তু আপনার কাজে লাগতেছে। আগে থেকে আপনি এসি অন করে দিতে পারবেন, শুধু বাসায় গিয়ে দেখবেন যে আপনার এসি চলতেছে, তাহলে এটা কিন্তু আপনার জন্য একটা বেনিফিট। তারপর হচ্ছে আপনার এটা কিন্তু পেয়ে যাচ্ছেন কম্প্রেসারের 10 বছর ওয়ারেন্টি। প্রতিটা এসির সাথে আপনি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন। এখানে সুন্দরভাবে লেখা আছে, দেখেন, কম্প্রেসার ইনভার্টার টেকনোলজি 10 ইয়ার্স ওয়ারেন্টি, ইলেকট্রিক স্পেয়ার পার্টস আছে 1 ইয়ার্স, আপনার সেল সার্ভিস পাবেন 1 ইয়ার। প্রতিটা প্রোডাক্টের সাথে এরকম একটা ওয়ারেন্টি কার্ড পাবেন। দেখেন এখানে কিন্তু সুন্দরভাবেই লেখা আছে 10 ইয়ার্স ওয়ারেন্টি। এবং এই ওয়ারেন্টি কিন্তু আপনার এই যে এত বড় একটি প্রোডাক্ট, এটা কিন্তু আপনার সুটে কিন্তু নিয়ে আসতে হবে না, আপনার বাসায় লোক যাবে, বাসায় লোক গিয়ে আপনাকে ঠিক করে দেবে, ফিটিং করে দিয়ে আসবে। এটা হচ্ছে যদি কেউ ফিটিংস চান, যদি ঢাকার মধ্যে কেউ ফিটিং চান, আমাদের টেকনিশিয়ান সাপোর্ট রয়েছে, আপনার আলোচনা সাপেক্ষ করে নিতে পারবেন। আর এটার যদি ইনকেস কোনো প্রবলেম হয়, আপনি আমাদের কাছ থেকে এসি কিনবেন, এসি কেনার পর থেকে দেখবেন যে এটার যাবতীয় যে কোনো প্রবলেম, আপনি কোম্পানিতে ফোন দিবেন, 16649 এই নাম্বারে ফোন দিলে আপনার বাসায় লোক চলে যাবে, আপনার এটা সমাধান দিবে। দেখেন এখানে কিন্তু আমাদের গত বছর, এখানে কিন্তু দেখেন আমাদের যে সেল পারফরমেন্স অ্যাওয়ার্ড 2024 টপ পার্টনার, এটা কিন্তু দেখেন ক্রোকারিজ পার্ক, এটা কিন্তু আমাদের দেওয়া আছে, কারণ আমরা কিন্তু গিরির অথরাইজড ডিলার নেওয়া, যার কারণে আপনি একটা অন্যান্য দোকানের চেয়ে বা অন্যান্য একটা শোরুমের চেয়ে আমাদের কাছ থেকে কিন্তু খুব রিজনেবল প্রাইসের মধ্যে এসিগুলো পাচ্ছেন, পেয়ে যাবেন। আর হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে এই যে ইয়েগুলো আছে, প্রতিটা এসিগুলো কিন্তু প্রতিটাই কিন্তু কপার কন্ডেন্সারে থাকবে, 100% কপার কন্ডেন্সার থাকবে, এবং লিকেজ করার কোনো কারণ এটা যেগুলো কন্ডেন্সার গুলো কপারের হয়, সেগুলো লিকেজ হওয়ার সম্ভাবনা একেবারেই নাই। ঠিক আছে। দ্বিতীয়ত হচ্ছে আপনার এই যে দেখেন, এটার সাথে আপনার 10 ফিট কপার পাইপ থাকবে, কপার গুলো কিন্তু 100% কপারের। ওকে ভাই, অনেকে 10 ফিটের বেশি লাগতে পারে, সেক্ষেত্রে 10 ফিটের যদি কেউ বেশি লাগে, সেক্ষেত্রে আপনারা আমাদের আলোচনা সাপেক্ষে নিতে পারবেন, কারণ এটা 10 ফিটের বেশি লাগলে এটা আপনাকে কিনে নিতে হবে। আর এটার যে আপনার আউটডোরটা আছে, আউটডোরটা আমি একটু দেখাচ্ছি, পিছনে সাইডে একটু দেখাচ্ছি, দাঁড়ান। এই যে দেখেন, এই আউটডোরটার পিছনের সাইডটা দেখাচ্ছি, এই দেখেন।
এইভাবে ইনটেক অবস্থায় আপনার বাসায় যাবে, পিছনে কিন্তু সবগুলো কিন্তু এই তামা দেখেন। ভাই একদম। হ্যাঁ এই দেখেন 100% কপারের, কপার কপার গুলো এবং গোল্ডেন ফিন করা, গোল্ডেন প্রিন্ট যার কারণে হচ্ছে গোল্ডেন ফিন হওয়ার কারণে আপনার এটা কখনোই লিকেজ হবে না, মরিচা আচ্ছা, পড়বে না, ওকে, আপনার লিকেজ হওয়ার সম্ভাবনাটা নেই। আচ্ছা। বডিটাও অনেক হেভি এবং দ্বিতীয়ত হচ্ছে এটা কিন্তু ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজি, ইনভার্টার টেকনোলজির মধ্যে পাচ্ছেন। বিদ্যুৎ বিল কি কম আসবে ভাই? এই ইনভার্টার এবং নন ইনভার্টারের মধ্যে শুধু ডিফারেন্স হয়েছে বিদ্যুৎ বিল, আর কিছু না। এটার মধ্যে যেটা আলাদা সার্কিট আছে, এই সার্কিটের কাজ হচ্ছে আপনাকে বিদ্যুৎ বিলটা সাশ্রয় করবে। সাশ্রয় হওয়ার কারণে মানুষ এটা ইনভার্টার সিস্টেম ব্যবহার করে। আচ্ছা। এবার আসি, আপনার ইনভার্টার নেবেন নাকি নন ইনভার্টার নেবেন, বা এটা হচ্ছে সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে। কারণ হচ্ছে ইনভার্টার এসিটা হচ্ছে বেশি সময় চালাতে হবে। আচ্ছা। এই যে ইনভার্টার এসিটা দেখতে পাচ্ছেন, এই ইনভার্টার এসিটা হচ্ছে যত বেশি চালাবেন আপনার বিদ্যুৎ বিল তত কম আসবে। নন ইনভার্টারের ক্ষেত্রে হচ্ছে যত বেশি চালাবেন বিদ্যুৎ বিল তত বেশি আসবে। কারণ হচ্ছে এইটার এই ইনভার্টার টেকনোলজির আউটডোর কখনোই বা কম্প্রেসার কখনোই বন্ধ হয় না। এটা আপনার 1600 ওয়াট নিয়ে যদি রান করে এটা আস্তে আস্তে 200 ওয়াট 260 ওয়াট পর্যন্ত চলে আসে। কিন্তু নন ইনভার্টারের ক্ষেত্রে এটার সুবিধা হচ্ছে এটা রুম ঠান্ডা হয়ে গেলে অটোমেটিক্যালি আপনার কম্প্রেসার বন্ধ হয়ে যায়। ইনভার্টার সিস্টেম হচ্ছে কখনো আপনার কম্প্রেসার বন্ধ হবে না, এটা রানিং থাকবে, কিন্তু বিদ্যুৎ বিলটা কম আসবে। আপনি যত বেশি চালাবেন তত বিদ্যুৎ বিল কম দিবে। ওকে, আচ্ছা আপনার কাছে কত টন থেকে কত টন আছে? আমাদের কাছে 1 টন থেকে শুরু করে 3 টন পর্যন্ত নিতে পারবেন গ্রি ব্র্যান্ডের। সেক্ষেত্রে হচ্ছে আমি সাইজটা বলে দিই, যাদের রুমের সাইজ হচ্ছে 120 স্কোয়ার ফিট তাদের জন্য 1 টন, যাদের রুমের সাইজ হচ্ছে 180 স্কোয়ার ফিট তাদের জন্য 1.5 টন, 220 পর্যন্ত 2 টন। এর উপরে যদি হয় এরকম করে আপনার 250 300 যদি হয় 3 টন নিতে পারবেন। পার 100 স্কোয়ার ফিটের জন্য আপনার 1 টনের এসি। 1 টন আছে। অনেকে কিন্তু আপনার মানে অফিস বা আপনার রেস্টুরেন্ট জন্য নিতে চায়, সেক্ষেত্রে এগুলো ব্যবহার করা যাবে? হ্যাঁ, অফিস রেস্টুরেন্টের জন্য। কারণ হচ্ছে আপনি সকাল 10টা বাজে যাবেন, 5টা বাজে বন্ধ করবেন, সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই ইনভার্টার। কারণ ইনভার্টারের বিকল্প নেই। কারণ আপনি যদি বেশি চালান, আমি আগেই বলেছি যদি বেশি ইউজ হয় সেক্ষেত্রে আপনার জন্য ইনভার্টার এসি অবশ্যই নিতে হবে। কারণ বিদ্যুৎ বিলটা আপনার মাথায় রেখে কিন্তু এসিটা কিনতে হয়। সেক্ষেত্রে আপনি বাসা বাড়িতে জন্য আপনার নন ইনভার্টার ঠিক আছে, কিন্তু অফিসের জন্য যদি নেন, যেটা আমি অফিস আর বাসা না, যাদের মানে অভ্যাস হয়ে গেছে এসির নিচে থাকার, যাদের অল টাইম অলওয়েজ এটাকে চালিয়ে রাখতে হবে, তাদের জন্য অবশ্যই ইনভার্টার। যারা বেশি সময় এসির মধ্যে থাকেন তাদের জন্য অবশ্যই ইনভার্টার। সেক্ষেত্রে আমাদের কাছে 3টা সিরিজ আছে। আমি 3টা সিরিজের মডেলটা বলে দিচ্ছি, আপনি একটু মনে রাখেন। একটা হচ্ছে 18, এটা হচ্ছে 18 মানে 1.5 টন, 18 এক্স পিইউভি, 18 এক্স এলএমভি আর 18 এক্স এফভি। আজকে যেটা দেখাচ্ছে এটা 18 এক্স এলএমভি R32। এটার মধ্যে গ্যাস ব্যবহার করা হয়েছে R32 এবং এটা কম্প্রেসার ওয়ারেন্টি পাচ্ছেন 10 বছরের, এক্সপিআর পার্সেল 1 বছর, আফটার সেল সার্ভিস 1 বছর। সেক্ষেত্রে আপনারা চাইলে আমাদের কাছ থেকে 1 টন 1.5 টন 2 টন 2.5 টন 3 টন এগুলো কিন্তু অ্যাভেলেবেল নিতে পারেন। আমি আগে বলে দিচ্ছি আমরা গিরির অথরাইজড ডিলার। আপনি আমাদের কাছ থেকে যে প্রাইসে পাবেন বাংলাদেশের কোথাও এই প্রাইস আপনি পাবেন না, এটা চ্যালেঞ্জ করে বলতে পারি। কোন টনের প্রাইস কত ভাই? হ্যাঁ, আমি এবার বলে দিচ্ছি, যেটা 1 টন, 1 টনের প্রাইসটা পেয়ে যাবেন 48,000 টাকা অনলি এসি প্রাইস। আজকে যেটা বলছি এটা শুধু এসি প্রাইস। 1 টনের প্রাইস পাবেন 48,000 টাকা, 1.5 টন পেয়ে যাবেন 66,000 টাকা এবং 2 টন পেয়ে যাবেন 78,000 টাকা, 2.5 টন পেয়ে যাবেন 1,18,500 টাকা এবং 3 টন পেয়ে যাবেন 1,37,500 টাকা। এটা হচ্ছে আপনার এসির প্রাইস। আপনারা যদি আমাদের কাছ থেকে আপনারা টেকনিশিয়ান সুবিধা চাচ্ছেন, যারা ঢাকার মধ্যে আছেন, এটা আমাদের কাছ থেকে আপনি টেকনিশিয়ান সুবিধা পেয়ে যাবেন। আর যারা এখানে ডিসক্রিপশনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বার যোগাযোগ করলেই আপনারা আমাদের কাছ থেকে টেকনিশিয়ান সাপোর্টটা পেয়ে যাবেন। আর এগুলোর কিন্তু আপনার আগেই বলে দিচ্ছি 10 বছরের কম্প্রেসার ওয়ারেন্টি আছে, 1 বছরের পার্টস, আফটার সেল সার্ভিস 1 বছর। টোটালি কিন্তু আপনারা ওয়ারেন্টির আওতায় থাকবেন। এবং মডেল রয়েছে ইনভার্টার সিস্টেমের 3টা, 18 এক্সএফবি, 18 এক্সএলএমবি, 18 এক্সপিইউভি। আচ্ছা, এছাড়া কিন্তু এখানে অনেক কোম্পানি কিন্তু আপনারা এসি পেয়ে যাবেন, যার যেমন প্রয়োজন শুধু আব্বাস ভাইকে নক করবেন। আমাদের কাছে 6টি ব্র্যান্ডের এসি আছে, আমি বলে দিচ্ছি। এটা হচ্ছে শাওমি ব্র্যান্ডের বায়োমি, একটা হাইকো, হায়ার, হাইসেন্স, গ্রি, মিডিয়া, এলিট, এই কয়টা ব্র্যান্ড, এই 6টি ব্র্যান্ডের এসি আমাদের কাছে অ্যাভেলেবল রয়েছে। আজকে যে প্রাইসগুলো আমি বলছি এটা ধামাকা অফার দিয়ে দিচ্ছি এই ভিডিও উপলক্ষে বা এই ব্লগ উপলক্ষে। আমাদের এই ভিডিও যারা দেখতে পাচ্ছেন তাদের জন্য বলি, আমাদের ক্রোকারিজ পার্কের ওয়েবসাইট রয়েছে www.crockeries.com। এই ওয়েবসাইটে ঢুকে যদি কেউ অর্ডার কনফার্ম করেন এই প্রাইস থেকে আর 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আচ্ছা, সেক্ষেত্রে ভাই কেউ যদি শোরুমে আসলে চায়, যদি আমাদের কেউ শোরুমে আসতে চান, আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকার ফার্মগেট, আনন্দ চন্দ্র সিনেমা ঠিক বিপরীতে ক্যাপিটাল সুপার মার্কেটের 2য় তলায়।